আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের অফিসের নতুন যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের একদম টপ টপে উঠছে আর কি, ছাদে। আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণে মানে এত বিশাল জায়গা। হ্যাঁ, জায়গাটা জুড়ে ঠিক ছাদের উপরেই এটা হচ্ছে একটা কনফারেন্স রুম বানাইছে। রুমটা এখনো রেডি হয় নাই, মানে এত সুন্দর দৃশ্য, মানে মানে খুবই বিরল। হ্যাঁ, এই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমি এটা দেখাই। আর এত উপর থেকে নিচে নিচে দেখতে কিভাবে কেমন লাগে এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে খুবই সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও হইতে যেতেছে, আপনারা আমার সাথে থাকুন। চলুন, লেটস গো। এটাই হচ্ছে সেই কনফারেন্স রুম। আচ্ছা, এই রুমটার ভিতরেও কেমন ভিউ আছে আমি দেখাবো। হ্যাঁ, তার আগে আমি উপর থেকে নিচে আসলে দেখতে কেমন লাগে আমি এই দৃশ্যটি একটু আপনাদের সাথে শেয়ার করব। খুবই খুবই সুন্দর হবে। আচ্ছা, এটা আমাদের আর একটা ফ্যাক্টরি। আর এখানে এখানে যে অনেক বিল্ডিং দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর। আর উপর থেকে যে কোনো জিনিস দেখতেই অনেক সুন্দর লাগে। ওই যে দূরের যে সবুজ গাছগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এইগুলো অনেক সুন্দর। আর এখন আমি যে ভিডিওটি যে করতেছি একদম দুপুরবেলা, এখন প্রায় 3টা বাজে, দুপুর 3টা বাজে। এই জন্য আর কি একটু রোদেরও আছে তো। আচ্ছা, এই পাশটা আমি একটু যাই দেখাই। উপর থেকে যে কোনো জিনিস দেখতে কত সুন্দর লাগে। দেখো কত সুন্দর, কত সুন্দর। আচ্ছা, এখানে দেখার পরে এই যে এই পাশটা একটু দিয়ে দেখাই। এখানে যে এই যে এই পাশটা, আমি এখানে যাওয়ার পরে ভিডিওটি আবার অন করবো। ওই পাশে কোনো বিল্ডিং নাই, দেখতে কেমন লাগে ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, আমি ওই পাশটাতে যাচ্ছি। আচ্ছা, তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন, এই বিল্ডিংয়ের এই যে এমন কিছু জিনিস আছে। হ্যাঁ, এই বিল্ডিংয়ে প্রত্যেকটা পিলারের উপরেই এমন, আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে লম্বা একটা কাঠির মতো। হুম। আর এটা পুরা বিল্ডিংটা জুড়ায়। এইটা কেন দেওয়া আছে আমি একটু বলি। এটা হচ্ছে যখনই আমাদের এই বিল্ডিংয়ের উপরে যদি কখনো বাজ পড়ে, হ্যাঁ, মেঘের পরে যে বাজ পড়ে, বাজ পড়লে এটা আর কি কারেন্টটা নিয়ে নিবে এবং আমাদেরকে রক্ষা করবে আর কি। আচ্ছা, এই যে দেখুন, আপনারা এখান থেকে আমি ভিডিওটি করি। কি সুন্দর দৃশ্য, কি মনোরম দৃশ্য, এত সুন্দর আর এত সবুজ। আর এই বিল্ডিংটা দেখেন এত সুন্দর, মানে ডিজাইন করা। হ্যাঁ, উপরটা দেখেন কি সুন্দর। আচ্ছা, আমি এই পাশটাতে একটু যাই। আর ওই যে ওই পাশে যে সবুজ যে ইয়েগুলো দেখা যাচ্ছে, এদিকে একসময় অনেক পানি ছিল। হ্যাঁ, নদী টাইপের আর কি, নদী, খাল বিল, এগুলো আস্তে আস্তে এগুলো ভরাট হয়ে যাচ্ছে। মানুষ আর কি এগুলো সব ভরাট করে আপনার কেউ বিল্ডিং বানাচ্ছে, কেউ বাড়ি ঘর বানাচ্ছে। হ্যাঁ, এরকম কেউ ফ্যাক্টরি বানাচ্ছে। আমি একটু নিচের দিকে ধরি। দেখুন, এই যে এখানে দেখেন কি কি সুন্দর। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধোঁয়া বের হচ্ছে। হ্যাঁ, ফ্যাক্টরির ধোঁয়া। আর এই যে এখানে যে পানি, যেটা ফ্যাক্টরির ধোঁয়া। আর দেখেন দৃশ্যটা কত সুন্দর, এত সুন্দর, আসলে মনোরম দৃশ্য। দূর থেকে তো আরো, মানে উঁচা থেকে আমরা দেখতেছি, এই জন্য আরো বেশি সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেক পানি আছে, মাছ আছে। হ্যাঁ, আর এই যে এগুলোর ভিতরে বাড়িঘর আছে। দেখেন, ঢাকার ভিতরে দূর থেকে যে কোনো উঁচা থেকে দেখতে যে কত সুন্দর লাগে দৃশ্যটা, আসলে বলে বোঝানোর মতো না। হ্যাঁ, দেখতে এত সুন্দর লাগছে। যেহেতু আমার চ্যানেলের নাম হচ্ছে ন্যাচারাল, হ্যাঁ, সাকিব উইথ ন্যাচারাল বিডি, তো আমি ন্যাচারাল কিছু দৃশ্যই আপনাদের জন্য নিয়ে আসছি। এটা দেখানোই আমার উদ্দেশ্য। দেখেন কত সুন্দর, ন্যাচারাল, এত ন্যাচারাল আসলে। এটা ঢাকার, আমি তো ঢাকার ভিতরেই মনে করি, কেননা সাভার, এটা সাভার রাজাসন এলাকা। হ্যাঁ, সাভার রাজাসন এলাকা ঢাকার একটু বাইরে, মানে মেন শহরের বাইরে। সাভার কিন্তু আপনার ঢাকার ভিতরেই, ঢাকা জেলার ভিতরেই সাভার একটি থানা।
দেখুন কত সুন্দর। আমি একটু সম্পূর্ণটা ইয়ে করে দেখাই। দর্শক, আপনারা এমন আরো অনেক ভিডিও আমার এই চ্যানেল থেকে দেখতে পারবেন। আমি যেখানেই যাব একটু হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমি এখানে এটা রাখতেছি। নতুন এই বিল্ডিং এর পুরা উপর থেকে আপনার দেখতে, মানে যে জায়গাটি টপ ফ্লোর উপরে উপরে, এটা দেখেন কত বড়, কত বড়, বিশাল একটি এরিয়া নিয়ে অনেক বড় জায়গা। আমি এই পাশে আরেকটা বিল্ডিং আছে, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার উপর থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি। নিচে, নিচে দেখুন, আসলে দূর থেকে কোনো জিনিস, উঁচা থেকে কোনো জিনিস নিচের দিকে দেখার আসলে আলাদা একটা ভালো লাগা কাজ করে আমার। আমার এই ভালো লাগা কাজ করে, শুধু তো আমার ভালো লাগলে হবে না, আমার চ্যানেলের দর্শকদেরও যেন ভালো লাগে, তাদের সাথে একটু শেয়ার করি, এই জন্যই আমার এই ভিডিওটি করা। একদম পুরাটা দেখুন, পুরাটা। শাহিন ভাই, আর একটু কি ওইটা দেওয়া যায়? ওই যে প্রজেক্টরটা যে নামে দিয়ে, আমি এটা, হ্যাঁ, ভিডিও করছি তো, সবার একটু দেখাবো এই জন্য আর কি। থ্যাংক ইউ ভাই। আচ্ছা দেখুন, এখানে যে প্রজেক্টরটি লাগানো হয়েছে এটা রিমোট কন্ট্রোল। আমাদের আইটি ইঞ্জিনিয়ার শাহিন ভাই এইটা সুইচটা দিছে, দেখেন অটোমেটিক নামতেছে। এখানে প্রজেক্টর সেট করা থাকবে, আর ওই পাশে প্রজেক্টরের যে আপনার ব্যানারটা, যেখানে আলোটা পড়বে, এটা একদম সম্পূর্ণ অটোমেটিক রিমোট কন্ট্রোল। হ্যাঁ, দেখুন কত সুন্দর। এখানে স্যাররা সবাই মিটিং করবে, এই জন্য আর কি এটাই করা।